29। ভালোবাসি বলেই তোমাকে চাইনি। আমাদের পারস্পরিক বিদায়ে আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হওয়ার পরে ভীষণ কেঁদেছিলাম। জানা ছিল না তখনও অবধি দুজনের শারীরিক অবস্থানের মাইল দূরত্ব যে মনের দূরত্বকেও সহস্র মাইল অবধি বাড়িয়ে দেয়। কান্নার সময় মায়ের আঁচল পেলে বোধহয় মুখ গুজে কেঁদেও শান্তি পেতাম। একা একা শব্দ করে কান্না করতেও বারণ। বড় হয়ে পড়েছি মহাজালায়। অনেক নিয়ম মানতে হয়। আমার কাছে বিচ্ছেদের রং মনে হয় নীল, বিচ্ছেদের বেদনা হয়ে ওঠে আকাশের মতো বিস্তৃত। সেই বিচ্ছেদের আকাশে হঠাৎ কোনো সুখ পাখি উঠতে দেখলে তখন সেটাও চোখের সামনে ডানা পুড়ে বহুদূর হারায়। সেই ভালো, ক্ষণিকের জন্য জাগা সুখ ক্ষণিকেই বরং প্রাণ হারাক। আর হ্যাঁ, ভালোবাসি বলেই তোমাকে চাইনি, তাই তোমাকে পাওয়াও হয়ে ওঠেনি। এক জীবনে বড় রকমের অপ্রাপ্তি না থাকলে জীবনের সার্থকতা বলতে কিছুই থাকে না। মানুষ অভাবে বাঁচে, পেয়ে গেলে মানুষের যুদ্ধ থেমে আসে, আর যুদ্ধ করে না বাঁচতে পারাটাকে বলে কাপুরুষতা। 30। প্রিয় অয়ন্তী। প্রিয় অয়ন্তী, আশা করি ভালো আছো। যেমন করে ভালো থাকে সন্ধ্যার আকাশে শিশির সিক্ত কাঠগোলাপ। আমি জানি হয়তো এখনো রোজ সময় করে তুমি আকাশ দেখো, আনমনে তাকাও। হয়তো দীর্ঘশ্বাস নেই, তবুও রয়েছে বিষণ্ণতা ঘেরা এক চিলতে দৃষ্টিপাত। নীল আকাশ কখনো মেঘাচ্ছন্ন, কখনো মেঘশূন্য, তবুও আকাশ সুন্দর তোমার মায়াবী দুচোখের কোঠরে। এখনো আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখো। ইচ্ছে করে হয়তো ভীষণ বদলে যেতে, কিন্তু দিন শেষে নিজেকে আর পাল্টানো হয়ে ওঠে না। কারণ বদলে যাওয়া যেসব মানুষের শোভা পায় না, কিছু মানুষের বদলে যাওয়ার প্রাকৃতিক সায় নেই। শরতের কোল ঘেঁষে আকাশ সহ মেঘের জটলায় নিজেকে বেঁধে ভাসিয়ে হারিয়ে যেতে চাও, যেন মুক্ত হতে চাও অনুভূতির দেওয়াল ছাড়িয়ে সহস্র মাইলের দূরত্ব অবধি। আচ্ছা, একটু শোনো, একটু ফিরে তাকাও। এক সময়কার পরিত্যক্ত নুয়ে পড়া বাসন্তী কিংবা বেলি ফুলের গাছের চারাগুলো এখনো বেঁচে আছে তোমার রোজকার যত্ন স্পর্শে। তারা চায় পরের মৌসুমে তোমার নিয়ম করে ফুল উপহার দিবে, যার গন্ধে মোহিত হবে তোমার মন, অনুভূতির একচ্ছত্র আঙিনা। তোমার বদৌলতে এত স্নিগ্ধতা, তোমার স্পর্শে এত কমলতা। সেই তুমি না হয় থেকে যাও নিজেকে না বদলিয়ে, এ শহরে বেঁচে থাকার শেষ ভরসা হয়ে। ইতি, তোমার হারিয়ে যাওয়ার শেষ বিকেল। 31। শেষ বেলার আশ্রয়। অসময়ের কোল ঘেঁষে আপনার এখন ভীষণ একাবোধ হচ্ছে। নিজের প্রতি বিরক্ত বাড়ছে ক্রমাগত। নিজের নিঃশ্বাসের শব্দগুলো কেমন যেন বিদঘুটে আর অসহনীয় হয়ে উঠেছে। কথিত প্রিয় মানুষগুলো ক্রমশ অপ্রিয় বনে যাচ্ছে। কংক্রিটের শক্ত চার দেওয়ালের আবদ্ধ ঘরে একটা মানুষ যখন এমন করে খুব অসহায় হয়ে পড়ে, তখন সে মানুষটা ভীষণ সহানুভূতির কাতর হয়ে পড়ে। বেড়ে যায় সুপ্ত বিবেকের নির্ভরশীলতা। স্মরণ মনটা যখন খুব বিষণ্ণ হয়ে ওঠে, স্থির মনটা যখন ভীষণ বেপরোয়া হয়ে ওঠে, স্নায়ুগুলোতেও যখন নিউরনের বাড়তি চাপ সৃষ্টি হয়, মানুষটা তখন ভালো থাকার জন্য ছটফট করে। সেই মুহূর্তে এমন দুটো চোখ খোঁজে, যে চোখের একমাত্র লক্ষ্য বস্তু সে এমন দুটো কান খোঁজে, যা শুধু তার মন খারাপের অগোছালো শব্দগুলো বিরোধহীনভাবে শুনবে। সে এমন একটা মুখ খুঁজে, যা শুধু তার অশান্ত মন শান্ত করার প্রয়োজনে শব্দ সাজাবে। খুঁজে একটা আশ্রয়, একটা বিশ্বস্ত মানুষ। নিজের অজান্তেই এই প্রয়োজন বোধগুলো আমাদের মাঝে তৈরি হয়ে যায়। আপাদমস্তক মানুষ হয়ে জন্মেছে, তাই মানুষ কঠিন হতে পারে না। একটু আঘাতেই যেন মরীচিকার মতো ভঙ্গুর হয়ে পড়বে। কি নিদারুণ সত্য কথা! মুখ অকপটে স্বীকারোক্তি দিয়ে নিষেধ সাধলেও মন জানে মন খারাপের তিক্ত সত্যতা। মস্তিষ্ক জানে ভালো থাকতে চাওয়ার কি তীব্র আসক্তি আমাদের। ঘড়ির কাঁটার সময়টা মধ্যরাত। অন্ধকারের একটা প্রকটতা বেড়ে যায় অপ্রকাশিত কিছু ক্ষত হৃদয়ের অসহায়ত্ব। প্রয়োজনবোধ শহরের আকাশ সংক্রামিত করে জানিয়ে দেয় মানুষ মাত্র বেঁচে থাকতে পারে ভালোবাসায়। এসব কাঙ্ক্ষিত প্রিয় মানুষের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই কোনো লিঙ্গভেদ। দিন শেষে একটা মানুষ হয়ে উঠুক, আর একটা মানুষের বিষণ্ণ দুটি ঠোঁটের ফাঁকে একচিলতে হাসির কারণ। 32। টাকা।
দখলে টাকা থাকলে পচা খাবারে ভরা ডাস্টবিনের গন্ধটাও কেমন যেন বেলি ফুলের মতো নাকে বাজে। পকেটে টাকা থাকলে শহরের ধুলোও সুন্দর। খাড়া রোদের তাপে শরীর পুড়লেও মন সতেজ থাকে। শূন্য পকেটে সুন্দর বিষয়গুলোতেও বিরক্তি আসে। শূন্য পকেটের সম্পর্কেও কেমন যেন পানসে লাগে। টাকার অভাব উপলব্ধি করা চোখের সামনে সৌন্দর্যকে অর্থহীন মনে হয়। নিজের প্রতি তিক্ততা জমে। পিছুটান যেন নিজেকে পরাজিত সৈনিক বানানোর নেশায় মাতাল হয়ে যায়। কি ভীষণ এক অদেখা ঘাম ঝরানো ক্লান্তিতে শরীর থেমে যেতে চায়। মনে জড়তা জমে। মাসের শেষে শূন্য মানিব্যাগ পুঁজি করে হাঁটার সময় বারবার পায়ে জুতো দেখি। এক পা দু পা করে কদম গুনি। সময়ের গতি যেন এক সময় এসে থেমে যায়। মানিব্যাগের কণাগুলো যখন টাকায় ফুলে ওঠে তখন চোখ তুলে তাকিয়ে চারপাশটা দেখি, আকাশ দেখি। চোখের সীমানায় দেখা তখন সবই সুন্দর, সব কিছুই যেন সুখময়। পকেটে টাকা থাকলে মধ্যবিত্ত শরীরে ভালো ঘুম হয়। দুশ্চিন্তা ভরা মাথায় চিন্তার বোঝার ভার হালকা হয়ে ওঠে। টাকা দিয়ে সুখ কেনার বিষয়টা ভীষণ মতভেদযুক্ত। তবে টাকা বেঁচে থাকার প্রয়োজন সমূহ মেটায়। আর প্রয়োজন মিটলে মানুষের ভেতরে স্বস্তির ঢেকুর ওঠে। এই স্বস্তির স্বাদ পাবার লোভে মানুষের লাগামহীন ছুটে চলা পৃথিবীর এক মেরু হতে অন্যত্র। 33 বোকা প্রেমিকা। এ শহরে ভালোবাসা নামক শব্দটার প্রয়োগ কেমন যেন। প্রেমিক সাজতে গিয়ে পুরুষ নামক চরিত্রগুলো হয়ে উঠেছে ভক্ষক, অথচ এরাই রক্ষক হওয়ার নিছক প্রতিশ্রুতি দিয়ে কাছে টেনে সচরিত্র ভাঙে। প্রেমিক হওয়ার সুবাদে এদের অধিকার খাটানোর সামর্থ্য তার প্রেমিকার বাড়ির অভিভাবকদের চেয়ে নেহাত কম নয়। প্রেমিক হওয়ার পর থেকে প্রেমিকার প্রতি নিঃশ্বাস অবধি এদের নিজেদের দখলে নিতে চায়। প্রেম মানেই প্রেমিকার স্বাধীনতায় হস্তক্ষেপ। প্রেম মানেই প্রেমিকার উপমায় নামায়িত নারীর যাচ্ছে তাই স্বকীয়তা হরণ। প্রেমিকা হবার পর থেকেই তেল মাথায় একদিন ধরে মাঝ বরাবর স্মৃতি করে আসা মেয়েটা এখন রোজ খোলা চুলে উস্কো খুস্কো থাকতে চায়। প্রেমিকা তাকমা জটার পর থেকে সন্ধ্যা না পেরোতে ঘুমে হারিয়ে যাওয়া মেয়েটা এখন সারা রাত জাগতে চায়। নিজেকে সর্বক্ষণ আয়নার সামনে সুন্দর করে ফুটিয়ে তোলার ব্যস্ততা টেবিলের ওপর খুলে রাখা একাডেমি বইগুলোকেও বন্ধ করার সময়টা আর হয়ে ওঠে না। কথিত প্রিয়জনের মনোজয়ের উদ্দেশ্যে কী বানা করেছে এখন অবধি। গলায় অর্ণা না পেঁচানো সদ্য বছর 16-15 মেয়েটা নিজের বাহিরের বাহ্যিকতার সাথে সাথে নিজের ভেতরের মানুষটিকেও পরিবর্তনের এক টান টান উত্তেজনা দোচখের দৃষ্টিপাতে। প্রেমিকাগুলো নিতান্তই বোকা। এরা এক প্রেমের ছোঁয়াতে নিজের সবটা বিসর্জন দিতে চায়। এক প্রেমের উপলব্ধি এদের ভাবাতে শুরু করে, এই যে আমি যাকে পেয়েছি, শেষ নিঃশ্বাস অবধি তার হাত আমার হাতের মুঠোতেই থাকবে। মস্তিষ্কের নিউরনগুলোতে কতটা চাপ সৃষ্টি করে এটা এদের এই আকাশকুসুম ভাবনাগুলোকে নিজের কাছে বিশ্বাসযোগ্য করে তোলে তা হয়তো ওরা নিজেও জানে না। তারা জানে না এই শহরের বায়ু পরিবর্তনের মতো তাদের প্রেমিকের মন শতবার বদলে যায়। এই আছি, এই নেই। হঠাৎ করে ভেবে বসা বিশ্বাসযোগ্য মানুষটার দূরত্ব কেমন যেন নক্ষত্র থেকে আরেক নক্ষত্র অবধি বেড়ে যায়। ভালোবাসা শব্দের সস্তা প্রয়োগে মেতে উঠে নিজেকে পরিবর্তনের এসব আয়োজন নিমেষে গুড়ে বালি হয়ে পড়ে ঢেউয়ে মিশে যাবে। সময় চলে যাবে, যুগের বিবর্তন হবে, সমাজ ব্যবস্থাও ভীষণভাবে বদলাবে। তবুও দিন শেষে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রেমিকা নামক চরিত্রগুলি প্রেমিকের মন জগাতে পুরো জীবন খাওয়াবে। 34 দুফোঁটা বৃষ্টির দূরত্ব। দুফোঁটা বৃষ্টির দূরত্বের ন্যায় দুটো বিচ্ছিন্ন মন নিয়ে বিদ্যমান আমাদের দূরত্ব। শহরতলীয় গা ঘেঁষে অকেজো তাদের ঝুলে থাকা কাকের কণ্ঠে উপহাসের ডাক যেন তীক্ষ্ণ চোখে আমার দিকে তাকিয়ে বলছে, দ্য ওয়াই টু গেট স্টার্ট ইজ টু কুইক টেলকিং অ্যান্ড বেগিন ডুইং। দূরত্ব ঘুচলে হয়তো দুঃখ ঘুচে যেত প্রিয়। দুই ফটকের বুক ছিঁড়ে আসা দমকা বাতাসে দূরে ফোটা বকুলের গন্ধ নাকা বাজলেও তোমার ঘ্রাণ আমার জানালা ভেদ করতে বারণ সেধেছে। বিদ্যুৎহীন শহরের সন্ধ্যার প্রদীপ নিভছে। তোমার এক পলক দেখার আশা নিয়ে তাকিয়ে থাকা চোখ দুটোর ভয় বাড়ছে ভয়াবহ। নীরবতা ছেয়েছে। নিজের নিঃশ্বাসের শব্দে মন আটকে ওঠে। এই বুঝি অনধিকার চর্চায় হস্তক্ষেপ করা অধিকারটুকুও ছিটকে যাচ্ছে। পাওয়ার চেয়ে হারানোর ভয়ে মন ডুকরে উঠছে, অথচ মনের কান্নার কোনো শব্দ নেই।
ধোঁয়াশায় ঘেঁষা, ধুলোয় ঠাসা পোড়া ঘরের মতো অবসাদে পড়ে আছি। ঘরের এক কোণ পা বাড়িয়ে এগোনোর চেষ্টা ব্যর্থ হয়ে স্বপ্নে দেখে একদিন 2 ফোঁটা বৃষ্টির দূরত্ব আমাদের ঠিক খুঁজে যাবে। 35। জমে যাচ্ছে প্রেম, জমে যাচ্ছে প্রেম, জমে যাচ্ছে অনুভূতি, ভঙ্গুর হচ্ছে মন। প্রেমিকার ঠোঁটে শেষ চুম্বনের ভেজা ঠোঁট শুকিয়ে যাচ্ছে, মরুভূমি হয়ে যাচ্ছে প্রণয়ের সব সতেজ উষ্ণতর ভূমি রোজ। থেমে যাচ্ছে কোলাহল, প্রেম শূন্য ভিটের তীব্র হাহাকারের আর্তনাদ বাড়ছে, বাড়ছে দূরত্বের পরিসীমা অবাধ। মন থেকে মন সব বিচ্ছেদের খেলায় মেতেছে, ক্ষয়ে যাচ্ছে দৃষ্টির আড়ালে প্রাক্তন সব প্রণয় গাথা। জমে যাচ্ছে প্রেম, জমে যাচ্ছে সন্ধ্যার আকাশ, ভঙ্গুর হচ্ছে শেষ প্রহরের আলো। বায়নাগুলো হারিয়ে যাচ্ছে, মানুষ থেকে মানুষ বনে যাচ্ছে সব নিষ্ঠুর বড্ড। গেয়ে ওঠা কণ্ঠনালী ছিঁড়ে যাচ্ছে, মুখ থেকে ছুটছে অবিরাম শব্দহীন বুলি। ছটপট হৃদয় তৃষ্ণায় কাতর, মিলছে না শেষটায় গোজার কোনো বিশ্বস্ত আশ্রয়। জমে যাচ্ছে প্রেম, জমে যাচ্ছে খোলা চুলের দোল, বিলীন হচ্ছে ফিকে ঠোঁটের হাসি। সময় শেষ গোধূলি আর আসছে না এ তটে, ফুটছে না বকুল ভরা বসন্ত জুড়ে। বিবেক পাচ্ছে লোভ, উদ্বাস্ত শহরে বাড়ছে জীবন্ত মৃতলাশের স্তূপ শত। জমে যাচ্ছে প্রেম, ক্ষণে ক্ষণে হারিয়ে যাচ্ছে প্রজাতির সব সুখ। হিংসার বেড়াজালে ছাড়িয়ে যাচ্ছে ধ্বংসের অসুখ। জমা হচ্ছে ক্রোধের গ্রাস, জীবন্তরী ভেস্তে যাবে অকাল প্রলয়ের দারুণ। সময় ফুরিয়ে গেছে শেষ ভরসার, মশাল জ্বালাও শেষ মিছিলের। অন্তিম আকুতি হোক সবার আর একটি বার, লড়াই করে বাঁচতে চাওয়ার।